আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদের সবাইকে একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই। জিনিসটা আমার সোজাই গাছের উপরে। তো আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাই জিনিসটা। ওই যে উপরে দেখা যাচ্ছে কোকিল পাখি। তো আপনারা দেখেন আমি ডাকবো, আমার সাথে কোকিল ডাকা শুরু করবো। একটু জুম করে দেখাই, দেখতে পারতেছেন কিনা। তোর মনে হয় বিরক্ত, তো ডাকাডাকি করতেছে না। আমি একটু আরেকবার ডাকি, দেখছেন ডাকতেছে। তো পাখি খুব বিরক্ত, দেখাইতেছে পাখিটাকে দেখা যাচ্ছে কিনা জুম করে। এটা কোথায় বসে রয়েছে, কোন ডালে। এই যে পাখিটা, তো ব্যাপারটা খুবই আজব। তো আমি আবার ডাক দিই, দেখেন আমার সাথে আবার ডাকবে। তো বিরক্ত হয়ে গেছে। তো পাখিটা পুরো বিরক্ত। তো আমি আবার কিছুক্ষণ ট্রাই করে দেখি। তো খুবই বিরক্ত, তো খুব বিরক্ত হয়ে গেছে। তোর সাথে শয়তানি না করি, তো এবারের মতো ওকে ছেড়ে দিই।